আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্রিয়েটিভের পক্ষ থেকে ক্রিয়েটিভের একটি এসএমডি রিলক স্টেশন নিয়ে আসছি, যা হচ্ছে ক্রিয়েটিভের 2018 ডি প্লাস। এটা হচ্ছে আপনার লিড ফ্রি হটগান এবং চ্যালেঞ্জ সিস্টেম, 3টা চ্যানেল প্রোগ্রামিং সেট করে রাখতে পারবেন। এটা আমরা আজকে সম্পূর্ণ রিভিউ নিয়ে আসছি। এটা দেখাবো আজকে কিভাবে এটার কাজ করে এবং কি পজিশনে আছে, সম্পূর্ণ ভিডিও দেখাবো। আমাদের ভিডিওর সাথে থাকবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। এখানে আপনারা পিছে একটা ইউএসবিও পাবেন, মোবাইল চার্জ করতে পারবেন। এসি কর্ড দেওয়া আছে, এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে। আমি একটা একটা করে সম্পূর্ণ সব জিনিস লাগাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হটগান পাইপ, এটার সাথে একটা হটগান পাইপ পাবেন। এবং এই হটগান হচ্ছে আপনার সেন্সার সিস্টেম, এবং এই হটগান যখন আপনি চালু দিবেন এবং সাথে সাথে বন্ধ হয়ে যাবে রাখার পর। আর এই অ্যারো আছে, অ্যারো দেখে সম্পূর্ণ প্লাগ করতে হবে। এটা এই হটগানটা হচ্ছে সম্পূর্ণ অটো, হাতে নিলে আপনার সাথে সাথে চালু হবে, আবার রেখে দিলে বন্ধ হয়ে যাবে। টেম্পারেচারটা যখন কুল হবে এবং সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এখানে প্রত্যেকটা অ্যারো দেওয়া আছে, অ্যারোভাবে আপনি লাগাতে হবে এবং প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ দেওয়া আছে। হটগানের জন্য আলাদা, সোল্ডারিং স্টেশনের জন্য আলাদা। একটা তাতাল স্ট্যান্ড পাবেন, এর সাথে স্পঞ্জ পাবেন আপনারা তাতালটা পরিষ্কার করার জন্য। এখানে আপনি হটগান তাতাল থাকবে, 3টা নজল দেওয়া থাকবে 3 সাইজের। নজলগুলো দেখে নেন, আইসি কাজের জন্য, বড় আইসি কাজের জন্য 3 সাইজের 3টা নজল দেওয়া থাকবে, আপনারা নজল দিয়ে কাজ করতে পারবেন। এবং এই নজল লাগানোর সময় আপনি সাধারণত আমি মিডিল পয়েন্টেরটাই নিলাম। এখানে গ্রুপ দেওয়া আছে, গ্রুপ বরাবর ঢুকে শুধু ঘুরিয়ে দিবেন। এখন আমি আপনাদের সম্পূর্ণ এটা চালু করে দেখাবো। প্রথমে আমি ফ্লাগ করলাম, ফ্লাগ করার সাথে আপনি এখানে অন অফ সুইচ আছে, আমি অন করলাম। অন করার সাথে সাথে এখানে অফ অপশন আসবে। তারপর এটা আমি যখন চালু করব, এখানে ডট ডট আসবে। ডট ডট আসার পর আমি যখন হাতে নিব সাথে সাথে চালু হবে। এখানে আপনি 100, তারপর 300, 500। আমি এই যে 500তে করলাম, দেখেন খুব দ্রুত 500 এসে পড়বে, 500 ডিগ্রি সেলসিয়াস এসে পড়লো। আর আমি এটা একটা জিনিস দেখাচ্ছি, 500 আসার পরও আপনি হচ্ছে কোনো ধরনের কোনো টিস্যু পুড়বে না। এবং আপনাকে দেখাচ্ছি, আমি ফুল দিয়ে নিয়েছি বাতাসটা, ইয়ারটা দেখেন, কোনোভাবে কাগজ পুড়বে না, কোনোভাবে টিস্যু পুড়বে না। এটা লিড ফ্রি হটগান, আপনারা প্লাস্টিকের বেজ সব কিছুর কাজ করতে পারবেন, পুড়বে না। এবং আপনি যখন রাখবেন, রাখার সাথে সাথে এটা অফ হওয়া শুরু করবে। একটু সময় নিবে, সময় নিয়ে অফ হবে, আস্তে আস্তে করে ডাউন হওয়া শুরু করবে। অফ হওয়ার সাথে সাথে এখানে দেখবেন আপনার ডট ডটে এসে পড়বে। আরেকটা জিনিস এখানে দেখা দিচ্ছি, আমি আবারও হাতে নেওয়ার সাথে সাথে এটা চালু হওয়া শুরু হবে। এবং যখন আপনারা বাতাসটা কমাবেন বাড়াবেন, এটা পাঞ্চ করবেন, পাঞ্চ করার সাথে সাথে আপনারা বাড়াতে কমাতে পারবেন। আপনারা একটু শব্দটা শুনেন। হ্যাঁ, আমি আমার মাইকের সামনে নিচ্ছি, দেখেন শব্দ আসতেছে, যে শব্দ একেবারে কমে গেল, শব্দ আসতেছে, দেখছেন শব্দ। এবং আমি যখন এটা রাখবো, রাখার সাথে সাথে এটা বন্ধ হওয়া শুরু করবে। যত পর্যন্ত কুল না হবে
হট গানটা টেম্পারেচার না কমবে অত পর্যন্ত এটা হাওয়াটা দিতে থাকবে এবং ডাউন হতে থাকবে। আপনারা দেখেন ডাউন হয়ে 100-এ এসে পড়বে আস্তে আস্তে করে। একটু ধৈর্য সহকারে সবাই দেখেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে বুঝতে পারবেন এই হট গানটা কীভাবে ইউজ করতে হয়। এবং আমরা হচ্ছে ভবিষ্যতে হচ্ছে সামনে নেক্সট ভিডিওতে এটা কিভাবে আপনার প্লাস্টিকের বেসগুলো উঠাতে হবে এবং আইসি কিভাবে উঠাতে হবে, কত টেম্পারেচারে উঠাতে হবে যা বোর্ডের ক্ষতি করবে না, আমি সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো। আপাতত আমি দেখাচ্ছি এটা কিভাবে ইউজ করতে হয়, সেই ভিডিওটা আমি বানাচ্ছি। দেখেন আপনারা এখন এটা অফ হয়ে গেছে, ডট ডট দেখাচ্ছে, ডট ডট দেখাচ্ছে। আমি আবার হাতে নিলাম, চালু অটোমেটিক, আবার রাখবো, এটা আবারও সেম বন্ধ হয়ে যাবে। এবং এই হট গানটা হচ্ছে যখন আপনি আইসির কাজ করবেন অটো সেন্স, কিন্তু হিটের পরিমাণ অটো সেন্স করবে, ঠিক আছে? আপনার বোর্ডটা কোনোভাবে ড্যামেজ করবে না। এখন আমি সোল্ডারিং স্টেশনটা দিয়ে দেখাবো আপনাদের, সোল্ডারিং স্টেশনটা কি পজিশনে কাজ করে। আমি প্রথম সোল্ডারিং স্টেশনটা অন করলাম। এখানে সোল্ডারিং স্টেশনের আপনার ইটা দেখাবে, হলো টেম্পারেচারটা দেখাবে। আমি এই যে টেম্পারেচার 480 পর্যন্ত করতে পারবেন টেম্পারেচার সোল্ডারিং স্টেশনের। এটা হচ্ছে হট গানটা অফ হয়ে গেল, আমি শুধু কিন্তু ইটা চালু দিয়েছি, এই সোল্ডারিং স্টেশনটা চালু দিয়েছি। দেখেন সাথে সাথে আপনার 300-র উপরে তাপমাত্রা এসে পড়লো, 300-র উপরে তাপমাত্রা এসে পড়েছে। আপনারা দেখেন এটা যখন কাজ করবেন, দেখেন হিট উঠছে, খুব লিকুইড, খুব সুন্দরভাবে গলে যাচ্ছে, দেখছেন? খুব সুন্দরভাবে, মানে নিখুঁতভাবে পানির মতন গলে ফেলবে। দেখেন পানির মতন গলে ফেলবে, একদম পানির মতন করে ফেলবে, একদম পানির মতন আপনার কাজ করতে পারবেন এটা দিয়ে। এবং আমি দেখা দিচ্ছি এছাড়াও আপনারা এটাতে আপনার বিভিন্ন গাইডলাইন দেওয়া আছে, আপনার এটা সম্পূর্ণ পড়লে জানতে পারবেন, ইংলিশে দেওয়া আছে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে করতে হয়, কত ভোল্টে চলে, কত এম্পিয়ার, 220-তেও চালাতে পারবেন, 210-এও চালাতে পারবেন। হ্যাঁ, তাতালের ওয়াট, পাওয়ার ওয়াট কত আছে, সম্পূর্ণ এটার মধ্যে ডিটেলস লেখা আছে। আর এটা এই পাওয়ার সাপ্লাই এই হটগান নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের সম্পূর্ণ দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 2য় তলা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।